নমস্কার বন্ধুরা, মমতা রান্না বান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো চিকেন কষা। চিকেন কষা প্রায় সকলেরই পছন্দের একটি রেসিপি। এটি রুটি, ভাত কিংবা লুচি প্রায় সবার সাথেই ব্যাপকভাবে জমে যায়। ঠিক কিভাবে রান্না করলে একটি পারফেক্ট চিকেন কষা রেসিপি বাড়িতে তৈরি করে নিতে পারেন, সেটি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চিকেন কষা বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি চিকেন নিয়েছি। আগে থেকে এটিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5 চামচ পরিমাণ সরষের তেল, 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ লবণ দিয়ে ভালো করে চিকেনটা ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। এবার গ্যাসে একটি প্যানে একে একে দিয়ে দেব 2টো শুকনো লঙ্কা, একটা স্টার, হাফ জয়িত্রী, 5 থেকে 6টি এলাচ, 4 থেকে 5টি লবঙ্গ, একটি দারচিনি, 10 থেকে 15টি ছোট গোলমরিচ এবং 1 চামচ জিরা দিয়ে সবটা ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটিকে রাখতে হবে। যখন একটা সুন্দর মশলার গন্ধ ছেড়ে দেবে, তখন নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, এবার এটাকে গুঁড়ো করে নেব। এবার অন্যদিকে আমি 4 থেকে 5টি বড় সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে 3 চামচ পরিমাণ সরষের তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব 1 চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর তাতে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুগুলো 80% ভাজা হয়ে গেলে ছান্তার সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার ওই তেলেই আরও 4 থেকে 5 চামচ সরষের তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে এলে এতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি 2টো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট পরে পেঁয়াজটা গলে নরম হয়ে এলে তাতে দিয়ে দেব 2 চামচ রসুন বাটা। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে যখন একটা হালকা লালচে কালার চলে আসবে, তখন তাতে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি 3টে পেঁয়াজ কেটে বেটে নিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। 2 মিনিট পরে পেঁয়াজের রসটা শুকিয়ে এলে তাতে দিয়ে দেব কেটে রাখা 2টো টমেটো কুচি। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা গলে যায়। 2 মিনিট পরে টমেটোটা গলে এলে তাতে দিয়ে দেব 2 চামচ আদা বাটা। দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটিকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে মশলাটি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে ধীরে ধীরে মশলাটিকে কষিয়ে নিতে হবে। এবার ওই যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম তাতে একে একে দিয়ে দেব ছোট চামচে 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব।
এদিকে কড়াইয়ে মশলাটা হয়ে গেছে। এবার এতে ওই তৈরি করা মশলার ব্যাটারটি দিয়ে দেব। মশলাটি দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। 2 মিনিট পরে এটা লালচে হালকা কালার চলে এলে ওতে রুম টেম্পারেচারে থাকা 1 কাপ জল দিয়ে দেব। আপনারা চাইলে গরম জলও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটি কষিয়ে নেব যতক্ষণ না মশলাটি থেকে হালকা তেল না ছেড়ে দেয়। 3 থেকে 4 মিনিট পরে যখন হালকা তেল ছেড়ে দেবে তখন ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিকেনের সাথে মশলাটি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটি খুলে আবারও নাড়াচাড়া করে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার আর ঢাকা দেব না। এবার কষিয়ে কষিয়ে রান্না করব। অবশ্যই গ্যাসের আঁচটিকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মাংস যত ভালোভাবে কষানো হবে আর তার টেস্ট আরও দ্বিগুণ হবে। ততক্ষণ অবধি কষিয়ে নেব যতক্ষণ না একটা সুন্দর কালার চলে আসে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি 1 কাপ জল দিয়ে দেব আর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে এলে দিয়ে দেব হাফ চামচ লবণ। দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না জলটা হালকা শুকিয়ে না যায়। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর চিকেন ও আলুটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি এইরকম হালকা একটু গ্রেভি রেখেছি। আপনারা চাইলে আরও একটু শুকিয়ে নিতে পারেন। তো আমার চিকেন কষা একদম রেডি। সত্যি অসাধারণ টেস্ট হয়েছিল। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে জানাতে একদমই ভুলবেন না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন আর এইরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের জন্য টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।